এখানে আছে অ্যামাজন বেসিস ব্র্যান্ডের দুটি বেস্ট বাজেট ব্লুটুথ সাউন্ডবার। একটি আছে অ্যামাজন বেসিস C20R4 যেটা 16 ওয়াট ব্লুটুথ সাউন্ডবার, আর আছে অ্যামাজন বেসিস SB25R যেটা 25 ওয়াট ব্লুটুথ সাউন্ডবার। আর এই ভিডিওটিতে থাকবে এই সাউন্ডবার দুটির কমপ্লিট কম্প্যারিজন সঙ্গে সাউন্ড টেস্ট। ভিডিও শেষে আমি আপনাদেরকে বলবো এই দুটি সাউন্ডবারের মধ্যে কোন সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটি সবচাইতে বেস্ট, আর এই দুটি সাউন্ডবারের মধ্যে কোন সাউন্ডবারটি সবচাইতে ভ্যালু ফর মানি একটি সাউন্ডবার। আর এই দুটি সাউন্ডবার আপনারা অ্যামাজন থেকে পারচেস করতে পারবেন অনলি 1500-এ। তো এবারে দেখে নেবো এই দুটি সাউন্ডবারের ফিজিক্যাল ওভারভিউ। তো একদম ফার্স্টে আসছে অ্যামাজন বেসিস C20R4 এই সাউন্ডবারটিতে। তো এই সাউন্ডবারটির ফ্রন্টে থাকবে অ্যামাজন বেসিসের ব্র্যান্ডিং, এর সঙ্গে থাকবে ডুয়াল স্পিকার, প্রোটেকশন হিসেবে থাকবে মেটালিক গ্রিল প্রোটেকশন। একদম টপে থাকবে টোটাল 4 ব্যাস রেডিয়েটর উইথ RGB LED লাইটের সেটআপ, যেটা সম্পূর্ণভাবে কাস্টমাইজেবল। আর এই RGB LED লাইটের জন্য এই সাউন্ডবারটি কিন্তু অনেকটাই অ্যাট্রাকটিভ একটা লুকস এনে দেয়। এছাড়া সাউন্ডবারটির একদম টপে থাকবে একটি ভলিউম কন্ট্রোল বার, যেখানে একদম মিডিলে থাকবে পাওয়ার অন অফ বাটন, এর সঙ্গে থাকবে ভলিউমকে কন্ট্রোল করার জন্য ভলিউম ডাউন বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, ভলিউম আপ বাটন বা নেক্সট ট্র্যাক বাটন, মিউজিক প্লে পাস বাটন, আর থাকবে এইম বাটন বা মোড বাটন, যেটার মাধ্যমে যে কানেক্টিভিটি মোড সেগুলিকে চেঞ্জ করা যেতে পারে। তার সঙ্গে RGB LED এর মোডগুলিকেও কিন্তু কাস্টমাইজ করা যেতে পারে। একদম ব্যাক সাইডে আসলে এখানে থাকবে টাইপ সি চার্জিং পোর্ট, এর সঙ্গে থাকবে টিএফ কার্ড স্লট বা মাইক্রো এসডি কার্ড স্লট, 3.5mm এর অক্স পোর্ট বা অক্সিলারি পোর্ট, আর থাকবে টাইপ সি চার্জিং পোর্ট, সঙ্গে থাকবে চার্জিং LED ইন্ডিকেটর। তো এক্স্যাক্টলি এই পোর্টস অ্যান্ড বাটনস ফাংশন কিন্তু অ্যাভেলেবেল থাকবে অ্যামাজন বেসিস C20R4 এই সাউন্ডবারটিতে। অন্যদিকে অ্যামাজন বেসিস SB25R এই সাউন্ডবারটিরও একদম ফ্রন্টে থাকবে অ্যামাজন বেসিসের ব্র্যান্ডিং, এর সঙ্গে থাকবে ডুয়াল স্পিকার, সঙ্গে থাকবে ডুয়াল ব্যাস রেডিয়েটর, প্রোটেকশন হিসেবে থাকবে মেটালিক গ্রিল প্রোটেকশন। একদম রাইট সাইডে থাকবে সমস্ত অপশনাল বাটনসগুলি, তার মধ্যে থাকবে একদম মিডিলে পাওয়ার অন অফ বাটন, থাকবে মোড বাটন বা এইম বাটন, যেটার মাধ্যমে সাউন্ডবারটিকে কাস্টমাইজ করা যেতে পারে, সাউন্ডবারটির যে কানেক্টিভিটি মোড সেগুলিকে। এর সঙ্গে থাকবে ভলিউম ডাউন বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, ভলিউম আপ বাটন বা নেক্সট ট্র্যাক বাটন, সবশেষে থাকবে মিউজিক প্লে পাস বাটন। আর এই সাউন্ডবারটির একদম রাইট সাইডে থাকছে সমস্ত অপশন পোর্টসগুলি, যেগুলির মধ্যে থাকবে USB স্লট বা পেন ড্রাইভ স্লট, টিএফ কার্ড স্লট বা মাইক্রো এসডি কার্ড স্লট, 3.5mm এর অক্স পোর্ট বা অক্সিলারি পোর্ট, আর থাকবে টাইপ সি চার্জিং পোর্ট, সঙ্গে থাকবে চার্জিং LED ইন্ডিকেটর। তো এক্স্যাক্টলি এই পোর্টস অ্যান্ড বাটনস ফাংশন অ্যাভেলেবেল থাকবে অ্যামাজন বেসিস SB25R এই সাউন্ডবারটিতে। এছাড়া এই সাউন্ডবারটির একদম ফ্রন্টে থাকবে এরকম একটা ব্লু কালারের LED লাইট। তো এক্স্যাক্টলি এই পোর্টস অ্যান্ড বাটনস ফাংশন কিন্তু অ্যাভেলেবেল থাকবে অ্যামাজন বেসিস C20R4 আর অন্যদিকে অ্যামাজন বেসিস SB25R। তো এক্স্যাক্টলি সিমিলার কিছু পোর্টস অ্যান্ড বাটনস ফাংশন কিন্তু অ্যাভেলেবেল থাকবে এই দুটি সাউন্ডবারে। বিল্ড কোয়ালিটির কথা যদি বলি তো কমপ্লিট দুটি সাউন্ডবার থাকবে হার্ডে ABS প্লাস্টিক, বাট অ্যামাজন বেসিস C20R4 এই সাউন্ডবারটি কিন্তু থাকবে একটা ম্যাট ফিনিশ ডিজাইন, যে কারণে এই সাউন্ডবারটিতে ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ খুব সহজে আসবে না। বাট অ্যামাজন বেসিস C25R এই সাউন্ডবারটি কিন্তু থাকবে কমপ্লিটলি একটা গ্লসি ফিনিশ ডিজাইনের সঙ্গে, যে কারণে কিন্তু এই সাউন্ডবারটিতে ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ খুব সহজে আসতে পারে। বাট দুটি সাউন্ডবার কিন্তু থাকবে কমপ্লিটলি একটা কম্প্যাক্ট অ্যান্ড হেভি বিল্ড কোয়ালিটির সঙ্গে। তো সাউন্ডবার দুটির যে বিল্ড কোয়ালিটি সেটা কিন্তু থাকবে ডেফিনেটলি বেটার। এর সঙ্গে ডিজাইনের কথা যদি বলি তো অ্যামাজন বেসিস C20R4 এই সাউন্ডবারটির যে ডিজাইন সেটা থাকবে কমপ্লিটলি একটা ইউনিক ডিজাইনের সঙ্গে। অন্যদিকে অ্যামাজন বেসিস C25R এই সাউন্ডবারটি কিন্তু থাকবে একদমই একটা ইউনিক ডিজাইনের সঙ্গে। সো ডিজাইনের দিক থেকে কিন্তু এই দুটি সাউন্ডবার কিন্তু থাকবে একদমই এক্সক্লুসিভ ডিজাইনের সঙ্গে। অ্যামাজন বেসিস C20R4 এই সাউন্ডবারটির যে ওয়েট সেটা থাকবে অ্যারাউন্ড 800 to 1000 গ্রাম। অন্যদিকে অ্যামাজন বেসিস C25R এই সাউন্ডবারটির ওয়েটও কিন্তু থাকবে 800 to 1000 গ্রাম। তো সাউন্ডবার হিসেবে কিন্তু দুটি সাউন্ডবার থাকবে একদমই কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে। পোর্টেবিলিটির দিক থেকে যদি এই দুটি সাউন্ডবারকে কম্পারিজন করা যায় তো অ্যামাজন বেসিস C20R4 এই সাউন্ডবারটি থেকে কিন্তু অ্যামাজন বেসিস SB25R এই সাউন্ডবারটি থাকছে একটু লার্জ সাইজ ডিজাইনের সঙ্গে। আদারওয়াইজ দুটি সাউন্ডবার হিসেবে কিন্তু থাকবে একদমই পোর্টেবল ডিজাইনের সঙ্গে। তো পোর্টেবল ডিজাইন হওয়ার জন্য কিন্তু আপনারা কমপ্লিটলি এই দুটি সাউন্ডবারকে নিয়ে আউটডোর ইউজ করতে পারেন। তো সাউন্ডবার দুটি যে প্রাইস রেঞ্জ আন্ডার 1500, তো এই প্রাইস রেঞ্জের মধ্যে ডেফিনেটলি বেস্ট বিল্ড কোয়ালিটি অ্যান্ড বেস্ট ডিজাইন থাকছে এই দুটি সাউন্ডবারে। এবারে দেখে নেবো এই দুটি সাউন্ডবারে কি কি স্পেসিফিকেশনস থাকছে। তো অ্যামাজন বেসিস C20R4 এই সাউন্ডবারটি যে আউটপুট পাওয়ার সেটা থাকবে 16 ওয়াট, অর্থাৎ একটি 16 ওয়াট ব্লুটুথ সাউন্ডবার। এর সঙ্গে সাউন্ডবারটিতে থাকবে ব্লুটুথ ভার্সন 5.3, তার সঙ্গে থাকবে 10 মিটার ওয়্যারলেস রেঞ্জ। মাল্টিপল কানেক্টিভিটি মোড যাবে এই সাউন্ডবারটিতে অ্যাভেলেবেল থাকবে ব্লুটুথ, টিএফ কার্ড, USB অক্স, এই ধরনের বেশ কিছু কানেক্টিভিটি মোডস কিন্তু আপনারা এই সাউন্ডবারটিতে অ্যাভেলেবেল পাবেন। এছাড়া সাউন্ডবারটিতে থাকবে ইনবিল্ট FM, তার সঙ্গে থাকবে TWS কানেক্টিভিটি। সাউন্ডবারটিতে থাকবে ইনবিল্ট 100 mAh ব্যাটারি, অর্থাৎ 2000 mAh ইনবিল্ট ব্যাটারি কিন্তু আপনারা এই সাউন্ডবারটিতে অ্যাভেলেবেল পাবেন, যেটার চার্জিং টাইম থাকবে অ্যাপ্রক্স 4 আওয়ার্স, অর্থাৎ 4 ঘন্টা, সঙ্গে থাকবে
টাইপ সি চার্জিং। আর এই সাউন্ডবারের যে প্লেব্যাক টাইম সেটা থাকবে আপ টু 10 আওয়ার্সের সঙ্গে, অর্থাৎ 10 ঘন্টার সঙ্গে। তো আপনারা যদি 50% ভলিউম অ্যান্ড এলইডি লাইটসগুলি অফ করে ইউজ করেন তবে কিন্তু 10 আওয়ার্সের প্লেব্যাক টাইম আপনারা এই সাউন্ডবারটি থেকে অ্যাভেলেবেল পাবেন। আর সাউন্ডবারটি আপনারা ইউজ করতে পারেন মোবাইল, ট্যাবলেট বা ল্যাপটপের সঙ্গে কানেক্ট করে। শুধুমাত্র অ্যামাজন থেকে আপনারা সাউন্ডবারটিকে পারচেস করতে পারবেন অনলি 1200-এ, অর্থাৎ 1200 টাকার মধ্যে থাকবে এই সাউন্ডবারটির প্রাইস। অন্যদিকে অ্যামাজন বেসিস SB25R, এই সাউন্ডবারটির যে আউটপুট পাওয়ার সেটা থাকবে 25 ওয়াট, অর্থাৎ অ্যামাজনে আপনারা এই সাউন্ডবারটির যে ওয়াট সেটা থাকবে 25 ওয়াট, বাট সাউন্ডবারটির যে অ্যাকচুয়াল ওয়াট সেটা থাকবে 20 ওয়াটের সঙ্গে, অর্থাৎ যে একটি 20 ওয়াট ব্লুটুথ সাউন্ডবার। এর সঙ্গে সাউন্ডবারটিতে থাকবে ব্লুটুথ ভার্সন 5.3, তার সঙ্গে থাকবে 10 মিটার ওয়্যারলেস রেঞ্জ। মাল্টিপল কানেক্টিভিটি মোড হিসেবে এই সাউন্ডবারটিতে অ্যাভেলেবেল থাকবে ব্লুটুথ, টিপ কার্ড, USB অক্স। তো দুটি সাউন্ডবারই কিন্তু থাকবে মাল্টিপল কানেক্টিভিটি মোডস হিসাবে একদমই সিমিলারের সঙ্গে। এই সাউন্ডবারটিতে আপনারা পাবেন TWS কানেক্টিভিটি, তার সঙ্গে থাকবে ইনবিল্ট FM। বাট এই সাউন্ডবারটির যে ব্যাটারি ক্যাপাসিটি সেটা থাকবে 3600, অর্থাৎ 3600 mAh এর ইনবিল্ট ব্যাটারি কিন্তু আপনারা এই সাউন্ডবারটিতে অ্যাভেলেবেল পাবেন, যেটা চার্জিং টাইম থাকবে অ্যাপ্রক্স 4 আওয়ার্স, অর্থাৎ 4 ঘন্টার সঙ্গে থাকবে টাইপ সি চার্জিং। আর এই সাউন্ডবারটির যে প্লেব্যাক টাইম সেটা থাকবে আপ টু 10 আওয়ার্সের সঙ্গে, অর্থাৎ 10 ঘন্টার সঙ্গে। তো দুটি সাউন্ডবারের প্লেব্যাক টাইম কিন্তু থাকবে একদমই সিমিলারের সঙ্গে 10 আওয়ার্স। আর এই সাউন্ডবারটি আপনারা ইউজ করতে পারেন মোবাইল, ট্যাবলেট বা ল্যাপটপের সঙ্গে কানেক্ট করে। শুধুমাত্র অ্যামাজন থেকে আপনারা এই সাউন্ডবারটিকে পারচেস করতে পারবেন অনলি 1700-এ, অর্থাৎ 1700 টাকাতে। তো ব্ল্যাক ভেরিয়েন্টটা আপনারা পাবেন 1700 টাকাতে, বাট এই সাউন্ডবারটির যে গ্রে ভেরিয়েন্ট সেটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন 1400-এ, অর্থাৎ 1400 টাকাতে। তো আন্ডার 1500-এর মধ্যে থাকবে এই সাউন্ডবারটির প্রাইস। বিল্ড কোয়ালিটি অ্যান্ড ডিজাইনের দিক থেকে কিন্তু আমার দুটি সাউন্ডবারই ডেফিনেটলি বেস্ট বলে মনে হয়েছে। অ্যান্ড এরপরে আমি দুটি সাউন্ডবারের সাউন্ড কোয়ালিটি চেক করবো, আর আমি আপনাদেরকে বলবো C20R4 না SB25R, এই দুটি সাউন্ডবারের মধ্যে কোন সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটি সবচাইতে বেস্ট। আর আপনারা ততক্ষণ ভিডিওটা একটি লাইক, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। I know, but I can never match your name or face. My fault, I didn't notice it was out of place. You painting fairy tales on the wall, calling to the better of the halves of me. Please show me just a little bit of honesty. I hope I got a heart that I can salvage, but it's getting harder now to recall. I know, but I can never match your name or face. My fault, I didn't notice it was out of place. You painting fairy tales on the wall, calling to the better of the halves of me. Please show me just a little bit of honesty. I hope I got a heart that I can salvage, but it's getting harder now to recall. তো আপনারা যারা এখন এই দুটি সাউন্ডবারের আনবক্সিং অ্যান্ড রিভিউ ভিডিও দেখেননি, তো এই ভিডিওটির ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে এই দুটি সাউন্ডবারের আলাদা আলাদা আনবক্সিং অ্যান্ড রিভিউ ভিডিও আপনারা দেখে নিতে পারেন। আর এই দুটি সাউন্ডবারকে যদি আপনারা পারচেস করতে চান তো এই ভিডিওটির ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা এই দুটি সাউন্ডবারকে পারচেস করে নিতে পারেন। এই দুটি সাউন্ডবারের সাউন্ড কোয়ালিটিকে আমি চেক করলাম, তো ইনডোর অ্যান্ড আউটডোর দুটি জায়গাতে এই দুটি সাউন্ডবারের সাউন্ড কোয়ালিটিকে আমি চেক করেছি। অ্যামাজন বেসিস C20R4, এই সাউন্ডবারটি 16 ওয়াটের একটি সাউন্ডবার, বাট এই সাউন্ডবারটি যদি আপনারা ইনডোমে ইউজ করেন তো সাউন্ডবারটিতে থাকবে হাই-ফাই ব্যাস, সঙ্গে থাকবে ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি, আর থাকবে অনেকটাই লাউড সাউন্ড এক্সপিরিয়েন্স। ইভেন এই সাউন্ডবারটি যদি আপনারা আউটডোরে ইউজ করেন তো আউটডোরের সাউন্ড কোয়ালিটি কিন্তু থাকবে অনেকটাই লাউড অ্যান্ড ক্লিয়ারের সঙ্গে। তো ইনডোর অ্যান্ড আউটডোরে যে ওভারঅল সাউন্ড এক্সপিরিয়েন্স সেটা থাকবে ডেফিনেটলি বেটার। ইভেন আপনারা যদি এই সাউন্ডবারটিতে কোনো ডিজে সং বা কোনো হাই ব্যাসের সং প্লে করেন তো এই 4টি ব্যাস রেগুলেটর কিন্তু বেটার ওয়ার্ক করবে। সো ডেফিনেটলি একটা বেস্ট সাউন্ড এক্সপিরিয়েন্স থাকবে এই সাউন্ডবারটিতে। অন্যদিকে অ্যামাজন বেসিস SB25R, আর এটা 25 ওয়াট ব্লুটুথ সাউন্ডবার বা 20 ওয়াট একটি ব্লুটুথ সাউন্ডবার। তো এই সাউন্ডবারটির যে সাউন্ড এক্সপিরিয়েন্স সেটাও
থাকবে ডেফিনেটলি বেটার। তো আপনারা যদি ইনরুমে সাউন্ডবারটি ইউজ করেন তো সেখানে থাকবে হাই-ফাই বাস, সঙ্গে থাকবে ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি, আর থাকবে অনেকটাই লাউড সাউন্ড এক্সপিরিয়েন্স। তো 20 ওয়াটের সাউন্ডবার হিসেবে কিন্তু থাকবে মাইন্ড ব্লোয়িং একটা সাউন্ড এক্সপিরিয়েন্স। ইভেন আপনাদের আউটডোর সাউন্ডবারটি ইউজ করেন তো আউটডোর সাউন্ড কোয়ালিটি কিন্তু থাকবে ডেফিনেটলি বেটার। সো আমার কাছে এই সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটিও কিন্তু অ্যামেজিং বলে মনে হয়েছে। তো সাউন্ডবার দুটি যে প্রাইস রেঞ্জ আন্ডার 1500, তো এই প্রাইস রেঞ্জের মধ্যে ডেফিনেটলি একটা বেস্ট সাউন্ড এক্সপিরিয়েন্স আপনারা এই দুটি সাউন্ডবারে অ্যাভেলেবেল পাবেন। এছাড়া ডিজাইনের দিক থেকেও কিন্তু এই দুটি সাউন্ডবার থাকবে একদমই এক্সক্লুসিভ অ্যান্ড ইউনিক ডিজাইনের সঙ্গে, তার সঙ্গে বেশ কিছু হাইলাইটেড ফিচার্স কিন্তু আপনারা পাবেন এই দুটি সাউন্ডবারে। আপনাদের প্রাইস রেঞ্জ যদি আন্ডার 1500 আর আপনাদের যদি অ্যামাজন বেসিস ব্র্যান্ডটা ভালো লেগে থাকে তো দুটি সাউন্ডবারের মধ্যে যে কোনো একটি সাউন্ডবার কিন্তু আপনারা পারচেস করতে পারেন। দুটি সাউন্ডবার কিন্তু থাকবে ভ্যালু ফর মানি বা পয়সা ওসুল সাউন্ডবার। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। আর এই ভিডিওটির কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এই দুটি সাউন্ডবারের মধ্যে আপনার কোন সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটি সবচাইতে বেস্ট বলে মনে হয়।